পানিটা ঠিক আছে। একা কি বুদ্ধি স্যার মরা মানে কি স্যার আশি বুদ্ধি দিচ্ছে পুরো কমায় 70 আছে উনি মানুষের কথা শুনে হ্যাঁ মানে আমাদের কথা শুনবেন না, শুনলেও এক বুদ্ধিজীবীর কথা, হারের বুদ্ধিজীবী। হ্যাঁ না বুদ্ধিজীবী বুদ্ধি হারে হেরে গেছে। খালি টাকা নাই না সব কিছু দিতে না তাহলে মোটরের টানা আরো নেই। দিব এই ব্যাকারটায় ডাইরেক্ট কন্ট্রোল রাখছি, ওই ব্যাকারের মধ্যে আমার পরে ওখান থেকে কন্ট্রোল করতে লাগবে, তাহলে আর কোনো সমস্যা হবে। ওই ব্যাকারে তো আপনি সুইচ অফ অন করবেন। পানি কম বাড়ছে।